হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু উইংস অফ ফিজিক্স। আমি তোমাদের শিব স্যার। আজ আমরা ক্লাস 12 ফিজিক্স ডুয়াল নেচার অফ রেডিয়েশন অ্যান্ড ম্যাটার থেকে যেই মেইনস 2021 এ আসা একটি অসাধারণ কোশ্চেন নিয়ে ডিসকাস করব। চলো আগে কোশ্চেনটাকে সেটা পড়ে নিই। দেখো কি বলছে, an alpha particle and a proton are accelerated from rest through the same potential difference. The ratio of the linear momenta acquired by above two particles will be, বলে নিয়ে চারটে অপশন দেওয়া আছে। চলো আমরা দেখি এই ধরনের কোশ্চেন আমরা কি করে অ্যাপ্রোচ করব আর কি করে সলভ করব। ওকে, দেখো আমরা এটা জানি linear momenta is equals to root over 2me, where e is the kinetic energy. Now the particle is charged আর potential কি বলছে, একটা সেম potential difference দিয়ে তাদের অ্যাক্সিলারেট করা আছে। তাহলে ধরে নিচ্ছি সেই potential difference v, তাহলে আমি কি বলতে পারি e is equals to q into v, যেখানে পার্টিকেলটার চার্জ হচ্ছে q, পটেনশিয়াল হচ্ছে v, তাহলেই তার এনার্জি কত হয়ে যাবে q into v। তাহলে আমি বলতে পারি p is equals to root over 2mqv। নাও খুব ভালো করে দেখো, সেম পটেনশিয়াল ডিফারেন্স বোথ কেসে, ইন কেস অফ আলফা পার্টিকেল, ইন কেস অফ প্রোটন, বোথ কেসে সেম পটেনশিয়াল ডিফারেন্স কথাটা লেখা আছে। তার মানে এইটা বোথ কেসে কি হয়ে যাবে কনস্ট্যান্ট, আর 2 তো এমনি একটা নাম্বার, তাহলে ওটাও একটা কনস্ট্যান্ট। তাহলে গল্পটাকে এইভাবে লেখা যায়, দেখো root over 2v into root over m into q, কারণ m অফ আলফা পার্টিকেল এন্ড প্রোটন আর ডিফারেন্ট, তাই তো? আমরা কি জানি এখানে একটু লিখে নিই আমরা নোট বলে, যদি আমরা জেনে না থাকি চলো একটু নোট বলে লিখে নিই। মাস অফ আলফা পার্টিকেল, আমি m সাফিক্স আলফা দিলাম, ইজ ইকুয়ালস টু 4 টাইমস অফ মাস অফ প্রোটন। আবার চার্জ অফ আলফা পার্টিকেল ইজ 2 টাইমস অফ চার্জ অফ প্রোটন। বাস আমাদের এবার বের করতে বলেছে p এর রেশিও, মানে p অফ আলফা পার্টিকেল ডিভাইডেড বাই p অফ প্রোটন ইজ ইকুয়ালস টু, দেখো নিউমারেটর ডিনোমিনেটর দুটোতেই এইটা তো কেটে যাবে, বিকজ এইটুকু কনস্ট্যান্ট, সেম পটেনশিয়াল ডিফারেন্স বলে দিয়েছে। তাহলে উপরে কি থাকছে m আলফা q আলফা ডিভাইডেড বাই mp qp, তাই তো? এইবার দেখো আমরা এই রিলেশনটা জানি, m আলফার জায়গায় আমি লিখতে পারি 4mp ডিভাইডেড বাই mp ইনটু q আলফার জায়গায় লিখতে পারি 2qp ডিভাইডেড বাই qp, qp qp কেটে গেল, mp mp কেটে গেল। ওকে, তাহলে থাকছে কত? ইয়েস 2 into 4, তার মানে 4 কে রুটের বাইরে নিয়ে আসলে কত হয় 2 into root 2। Therefore we can write p alpha is to p is equals to 2 root 2 is to 1, তাই না? তাহলে আমাদের কারেক্ট অপশন কি হবে? ইয়েস, অপশন বি। থ্যাংক ইউ।